হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আবার চলে এসেছি একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর আমাদের সঙ্গে থাকো। টাটা করে দাও ঠামকে। চলো নানু নানু আমরা কোথায় যাচ্ছি? হাই বিউতে হাই করে দাও। হাই হাই বলে আমরা বেরো যাচ্ছি। বলে দাও বেরো যাচ্ছি, বলে দাও বেরো যাচ্ছি। নানু বেরো যাচ্ছে, দেখেছো? নদ, খুব নদ, সত্যি খুব নদ। গাড়ির সামনে চলে এসেছি অলরেডি, তো একটু গাড়িটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে, রেডি করছে বেরোনোর জন্য। আজকে আমি, দাদা, বৌদি আর আমার ফ্রেন্ড আমরা সবাই যাবো, আর সাথে স্পেশাল গেস্ট আছে নানু, সে তো থাকছি। তো আমরা আজকে কোথায় যাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা যাই, তারপর তোমাদের দেখাচ্ছি। তুমি কিছু বলতে চাও? হাই বলে দাও। হাই হাই, কেমন আছো? কেমন বলো? ভালো আছি বলো। বাবা আছি। আর কিছু বলবে? আর কিছু বলবে নানু? আচ্ছা তুমি কোথায় যাচ্ছ বলো? তুমি কোথায় যাচ্ছ? বেরোতে যাচ্ছে। টাটা করে দাও। টাটা বাবাই। টাটা বাবাই। কত বেরোতে দুতুরি কোথায় যাবে? দুতু কে দুতু মেয়ে? বেরো যাবো কো দুতু মেয়ে, বেরো যাবো কো। আবার কি ছিল মামা? তো গাইজ আমরা এখন সদরঘাট হয়ে যাব, আর দেখতেই পাচ্ছ প্রায় রোদটা পড়ে এসছে, সূর্যাস্তের টাইম হয়ে এসছে, তাই একটু তাপটা যাতে কমে সেই রকম টাইমিং করেই আমরা বেরিয়েছি। কারণ সামার সিজন রয়েছে, খুব রোদে বা খুব তাপের মধ্যে ওখানে ঘুরতেও ভালো লাগবে না। তো এবার আমরা কৃষক সেতুটাও ক্রস করব। সদরঘাট থেকে কৃষক সেতু হয়ে আমরা বাঁকুড়া মোড়ের দিকে এগোবো। দেখতেই পাচ্ছ ডান দিকে সদরঘাট রয়েছে, দামোদর। তো এটা হচ্ছে দামোদর এখান থেকে পাস করেছে। তো সদরঘাট তোমরা বর্ধমানে যারা থাকো তারা তো চেনোই। আর এটা কৃষক সেতুর ওপর থেকে সূর্যাস্তটা আমার খুব প্রিয়, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কৃষক সেতু পেরিয়েই আমরা বাঁকুড়া মোড়ের দিকে যাব। তো এই যে কৃষক সেতুটা শেষ হচ্ছে, এবার আমরা বাঁকুড়া মোড়ের উদ্দেশ্যে এগোচ্ছি এবং সেখান থেকে ডান দিকে যাব। আমি তো ভীষণভাবে চারপাশের সৌন্দর্যটা উপভোগ করছিলাম। তোমাদের কেমন লাগছে রাস্তাটা এবং চারপাশটা সেটা একটু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। গ্রামে রিসর্টটা অরণ্য রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, তো সেটা আমরা এই গ্রামে ঢুকে পড়েছি অলরেডি। আর এই রাস্তাটা ধরেই সোজা কিছুটা এগিয়ে গিয়ে তারপর লেফট সাইডে আমাদের যেতে হবে। লেফটে কিছুটা সোজা গেলেই আমরা রিসর্টটা দেখতে পাবো। তো চলো আমাদের সাথে।
তো গাইস পৌঁছে গেছি, দূরে দেখতে পাচ্ছ রিসর্টের গেটটা তোমাদের দেখালাম, দেখতেই পাচ্ছ দূরে রিসর্টের গেট। এবার আমরা ভেতরে ঢুকবো। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা ভেতরে ঢুকলাম এবং এরপর গাড়িটা পার্ক করতে হবে। আমরা পার্ক করার জন্য যাব, লেফটে জায়গা রয়েছে, এদিক থেকে সোজা দেখো যাচ্ছি আমরা যেদিকে সেটা পার্কিং রয়েছে এবং ডান দিকেই কিন্তু রেস্টুরেন্টটা রয়েছে, সেটা ভেতরটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো গাড়িটা আগে পার্ক করে নিই। তো গাইস রিসর্টের ভেতরের ভিউটা দেখো, জাস্ট ওয়াও ভিউটা। তো আমরা যখন এসেছি মোটামুটি সানসেট প্রায়, তো এই সময় হালকা হাওয়া দিচ্ছিল, খুব একটা গরম লাগছিল না। আর আমরা এরপরে বোটেও যাব, তবে যারা সামারে আসতে চাইছো আমি রেকমেন্ড করব সবাইকে অবশ্যই একটু চেষ্টা করো সানসেটের পর আসার, কারণ এটা 9টা পর্যন্ত খোলা থাকে, তাই সন্ধ্যেবেলা তোমরা আরামসে টাইম স্পেন্ড করতে পারো। আর যারা চাইছো দিনের দিকে আসতে, সকাল দিকেও এটা খোলা থাকে, তো সকালের দিকে যারা আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই চেষ্টা করো যে উইন্টারে আসতে, তাহলে কিন্তু অনেক বেশি এনজয় করতে পারবে। আর এটা রেস্টুরেন্টের দিনের লুকটা, তো হালকা আলো রয়েছে, এটার রাতের লুকটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমরা যেটা করব সেটা হচ্ছে বোটে যাব। তো চলো। আর এন্ট্রি ফিটা তোমাদের বলে রাখি, পার্কের এন্ট্রি ফি কিন্তু 20 টাকা করে, ঠিক আছে? তো 20 টাকা এন্ট্রি ফি দিয়ে আমরা অলরেডি সবাই ঢুকে গেছি এবং এরপর বোটে যাব। বোটে চাপার যে তোমার টাকাটা, সেটা কিন্তু টিকিটের দামটা আলাদা। বোটের হচ্ছে তোমার 30 টাকা করে পার হেড লাগছে। ইনস্টাগ্রামে ফলো করার জন্য থ্যাংক ইউ সো মাচ। আর যারা এখনও ফলো করেনি, এটা আমার ইউজার আইডি আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তারা চটপট গিয়ে ফলো করে নাও। আর 10,000 ফলোয়ার্স হওয়া পর্যন্ত কিন্তু আমি সবাইকে ফলো ব্যাক করবো। তো তাড়াতাড়ি যারা যারা গিয়ে ফলো করবে, এখন আমি কিন্তু সবাইকে ফলো ব্যাক করবো। কতক্ষণ পর্যন্ত? 10,000 পর্যন্ত। তাই 10,000 হওয়ার মধ্যে তাড়াতাড়ি গিয়ে কিন্তু ফলো করতে হবে। বোটে চাপা কমপ্লিট, তো এবার একটুখানি দোলনায় চাপলাম আর ডিকিতে চাপলাম, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আর তার সাথে এবার একটু খাওয়া দাওয়া করবো। তো তোমাদের খাওয়ার জায়গাটা দেখাচ্ছে, যে খাওয়ার জায়গাটা কত সুন্দর সাজানো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কারা কারা অরণ্যতে এসছো তারাও জানাবে। আর এখানে একটা স্পেশাল জিনিস আছে, খাওয়ার সাথে সাথে কিন্তু বাউল গান তোমরা শুনতে পারবে একদম লাইভ। তো সেই বাউল গানটা আমি তোমাদের শোনাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গাইস আমি বিকেলেই বলেছিলাম যে রাত্রেবেলার ভিউটা আরও সুন্দর লাগে রেস্টুরেন্টে, তোর ভেতরের যে ইন্টেরিয়ারটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো কি সুন্দর ডিজাইন করেছে, পাখা কুলো এই ধরনের জিনিস দিয়ে, বেতের বিভিন্ন ভ্যারাইটিস জিনিস দিয়ে ওরা ডেকোরেশন করেছে, এবং চেয়ার টেবিলগুলো বাঁশ দিয়ে তৈরি করেছে, বাঁশের ফার্নিচার করেছে, ভীষণ সুন্দর। প্রত্যেকটা কাজ এত সুন্দর এবং নিখুঁত, জাস্ট ওয়াও। প্রত্যেকটা জিনিস তোমার গিয়েই বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখতে ইচ্ছে করবে, এত সুন্দর, ভীষণ সুন্দর। দেখো কুলোর ডিজাইনটা, প্রত্যেকটা জিনিস ভীষণ ভালো, ভীষণ আমার এত ভালো লেগেছে। তোমরা যারা হয়তো চট করে বোলপুর যাওয়া হয় না, তো আমি বলবো যারা বর্ধমানের কাছাকাছি থাকো বা বর্ধমানে আসছো, তো তারা আমি বলবো অবশ্যই একবার অরণ্যতে যেও এবং এই ফ্লেভারটা তোমরা নাও, জাস্ট দারুণ লাগবে, ভীষণ ভালো লাগবে। তো গাইস দেখতেই পেলে একটু আগে নানু একটু দুষ্টুমি করছিল, আর ওর এখন জাস্ট 1.5 বছর বয়স, তো এই বয়সে এটা করাটাই স্বাভাবিক। কিন্তু সেই আন্দাজে ও অনেক বেশি অতটাও আমাদের জ্বালাতন করেনি। তো আমরা ওখানে যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে লস্যি অর্ডার করেছিলাম, দুটো কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, আর তার সাথে অর্ডার করেছিলাম চিকেন পকোড়া, যেটা তোমাদের দেখালাম। চিকেন পকোড়ার রেট ছিল 200, তো 8টা পকোড়া ছিল, আমরা সবাই শেয়ার করে খেয়েছিলাম, আর তার সাথে আমরা লস্যি নিয়েছিলাম, আর সফট ড্রিঙ্কসের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। তো গাইস এইবার আমরা বেরিয়ে পড়ছি অরণ্য থেকে, মোটামুটি তখন ওই 7টা 10-15 বাজে আমরা বেরিয়ে পড়ছি। আরেকটু থাকার ইচ্ছে ছিল, বাট মনটা একটু খারাপ, কারণ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, আর একটা ইনভিটেশনও রয়েছে এরপরে। তো এবার বাড়ির পথে এগোচ্ছি। তো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি, আর আমি পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো প্লিজ জানিও, আর কারা কারা অরণ্যে গেছে এবং কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমার সাথে শেয়ার করো কমেন্টে। এবং যারা যাওনি তাদের জন্য আমি ডিসক্রিপশানে অ্যাড্রেস এবং ওদের ফোন নাম্বার মেনশন করে দেবো। আর কেমন লাগলো পুরো ব্লগটা প্লিজ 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 জানিও, কারণ তোমরা যদি জানাও তাহলে আমি বুঝতে পারবো যে আমি কতটা তোমাদের আনন্দ দিতে পারছি ব্লগ শেয়ার করে। থ্যাংক ইউ সো মাচ ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার, ফ্যামিলি বন্ধুবান্ধব সবার সাথে একটা ভিডিওটা শেয়ার করো। তোমাদের লাভ ভীষণ দরকার, লাভ আর সাপোর্ট, তো প্লিজ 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 একটু সাথে থেকো। তো আজকের মতো টাটা।